ওয়াশিং মেশিন আমাদের ওয়ালটনের সবথেকে ছোট কনিষ্ঠতম ওয়াশিং মেশিন হচ্ছে এটা SWG 80 8 কেজি। এটার মাপ হচ্ছে 8 কেজি, মাত্র 11,850 টাকা। এটা তো অটো না? না, এটা অটো না, এটা হচ্ছে ম্যানুয়াল। এটা হচ্ছে ব্যাচেলার বা হচ্ছে ছোট ফ্যামিলির জন্য। ড্রাই হবে কিভাবে? ড্রাই কি এটার ভিতরে? না না না, এটা শুধু ওয়াশ। হ্যাঁ, এটা জাস্ট ওয়াশের জন্য প্রযোজ্য, এটাতে ড্রাই করা যাবে না। আমাদের এখানে টুইন ট্যাব আছে, এই যে এটা আছে টুইন ট্যাব। আমাদের এই ওয়াশিং মেশিনগুলো হচ্ছে 5 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি আমরা। 8 কেজির ওয়াশিং মেশিন 17,550 টাকা মাত্র। এটা এই সাইডে কাপড় দেওয়ার পর এটা ওয়াশের পরে এটা এইখান থেকে হচ্ছে গিয়ে আপনার এটা ড্রায়ার প্রসেসিংটা চলে। জি জি, ঠিক আছে, মানে এটা ম্যানুয়াল। হ্যাঁ, এটা অটোর ভিতরে দেখেন, এখন তো অটোই অনেক। অটোর ভিতরে আমাদের হচ্ছে এই এগুলো বাকি যেগুলো আছে সব। এগুলো কয় কেজি? এটা কয় কেজি? এটা হচ্ছে 9 কেজি ATG 90। এটার প্রাইস হচ্ছে মাত্র 35,650 টাকা। এটা হচ্ছে আমাদের টপ লোডিং। আপনি দেখতে পারেন ভিতরে ড্রামের যে ডিজাইনটা কিন্তু খুবই মনোরম, খুব ইউনিক টাইপের একটা ডিজাইন করা। রাইট রাইট, পাশ থেকে খুব ইউনিক টাইপের ডিজাইন করা। এটা কয় কেজি বললেন? এটা হচ্ছে আপনার 9 কেজি। 9 কেজি, আচ্ছা। এটা হচ্ছে কি 8 কেজি। এটা 8 কেজি, এটা 9 কেজি। দুইটা সেম মডেল, ATV 80 ATV 90। এগুলো হচ্ছে আপনার ওয়াশ করার পরে এটা আপনার হচ্ছে 80% আপনাকে ওয়াশ করে দিবে, 80% শুকিয়ে দিবে। হ্যাঁ, আচ্ছা। আর এই সাইডে যেগুলো, এগুলো একটু দেখান। জি অবশ্যই। এই যে এইগুলো দেখতে পাচ্ছেন ওয়ালটনের, এইগুলো কয় কেজি? এটা যে এটা হচ্ছে 8 কেজি। 8 কেজি না? এটা হচ্ছে 8 কেজি। এটার প্রাইস পড়বে মাত্র 33,750 টাকা। 33,000। হ্যাঁ, এটা হচ্ছে বিট ওয়াশ। আচ্ছা। আর এটা আছে 7 কেজি, এটা 31,450 টাকা। 7 কেজির এই যে ভিউয়ার্স, অনেকেই আপনারা এই 7 কেজিটা খুঁজছেন। এইটা এই যে এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে। জি, এটা ডিজিটাল ডিসপ্লে। আর সব কিছুই এখানে দেখতে পারবেন। এখান থেকে সব কিছুই প্রসেসিং, স্টার্ট, পাওয়ার এবং এখানে কি কি করবেন এভরিথিং। তো 7 কেজির অনেক এখন ভিউয়ার্স অনেকেই বলবেন যে আসলে কেজিটা বলতে কি বোঝায়। এটা একটু আমরা আপনাদের ক্লিয়ার করে দেই। শুকনা কাপড়, মানে যে ওয়াশিং মেশিন যত কেজির, আপনারা জাস্ট শুকনা কাপড় ওই কেজি পরিমাণে ওইটার ভিতরে দিয়ে ওয়াশ করতে পারবেন। এটাকেই মূলত কেজি বোঝায়। জি, তো আশা করি বুঝতে পারছেন আপনারা। এই একটা আছে দেখেন, এটা আমাদের অনেক কাস্টমাররা হচ্ছে বলে যে ভাইয়া আমাদের তো বাহির থেকে কম্বল আসে, তো ওই কম্বলগুলো তো আসলে জেনারেলি সবসময় ওয়াশ করা যায় না সব ওয়াশিং মেশিনে। ওই ক্ষেত্রে আমাদের হচ্ছে ওয়ালটনের এই ওয়াশিং মেশিনটা 15 লিটারের। 15 লিটারের ওয়াশিং মেশিন। এটাতে যে কোনো সাইজের, যে কোনো মাপের ভিতরে কিন্তু যে আপনার এখানে হচ্ছে গিয়ে আপনার আমার বাসায় 7 কেজির ওয়াশিং মেশিন আছে। যে কোনো মাপের হচ্ছে আপনি কম্বল এটাতে ওয়াশ করতে পারবেন। প্লাস এটা হচ্ছে আপনার 100% ড্রাই করে দিবে। ঠিক আছে, যে কোনো মাপের ওয়াশিং মেশিন আমাদের একমাত্র এতটুকু বলতে পারি যে বাংলাদেশ মার্কেটের ভিতরে ওয়ালটনের ওয়াশিং মেশিনের প্রাইস হচ্ছে ম্যানুয়ালি যতটা কম, এরকম অন্যান্য হচ্ছে পাওয়া যায় না। এটার প্রাইস মাত্র 57,400 টাকা।